জিয়া উদ্যান নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে রক্তিম লেক, বিশাল খোলা আকাশ, শান্ত সবুজ প্রকৃতি আর মুক্ত হাওয়া। আমার সাথে মাত্র 30 সেকেন্ডে জিয়া উদ্যানের সৌন্দর্য দেখুন না। ছুটির দিনে পরিবার নিয়ে বেড়ানো, এখানে আপনি হারিয়ে যাবেন প্রকৃতির মাঝে। বাতাসে এক মিষ্টি গন্ধ আর পাখির কুজনে মনে হয় প্রকৃতি যেন গান গাইছে নীরবে। শহরের কোলাহল থেকে বেরিয়ে একটু প্রশান্তির ছোঁয়া নিতে চলে আসুন জিয়া উদ্যানে। এখানে আসলে আপনি অনুভব করতে পারবেন প্রকৃতি কত সুন্দর। এ যেন ইট পাথরের শহরে এক স্বর্গীয় অনুভূতি।